চরণ আমি উক্ত করে দেখো জননী, সন্তানের হৃদয়কে তুমি সে দেখতে বারে দেখা দাও, একটি বারি দেখা দাও মায়া মায়। ও জননী দেখিব তোমায়, দয়া করে আমারে রেখো রাঙা পায়, দয়া করে আমারে রেখো রাঙা পায়। তিনয়নী ও জননী ডাকিব তোমায়, দয়া করে আমারে রেখো রাঙা পায়, দয়া করে আমারে রেখো রাঙা পায়। নয়নী ও জননী জানি না সাধন ভোজ না জানি মা ভক্তি, জানি না মা পূজার মন্ত্র কি নামে তোর ডাকি, জানি না সাধন ভোজ না জানি মা ভক্তি, জানি না মা পূজার মন্ত্র নামে তোর ডাকি, অশুয়ার গবাসি এ বিলা, অশুয়ার গবাসি এ বিলা তোর যমুনা, দয়া করে আমারে রেখো রাঙা পায়, দয়া করে আমারে রেখো রাঙা পায়। নয়নী ও জননী ডাকিব তোমায়, দয়া করে আমারে রেখো রাঙা পায়, দয়া করে আমারে রেখো রাঙা পায়। নয়নী ও জননী আমি এখানে না আমার মায়ের গুণগান গাইছি, মায়ের গুণগান গাও ভালো। জানিস খোকা, হরে কৃষ্ণ বলছিলাম কি, মায়ের গুণগান গাইলে শরীর মন দুটোই ভালো থাকে। তোর মায়ের নাম দেবী শীতলা? না, আমার মায়ের নাম দেবী শীতলা। দেখো খোকা, ওই শীতলা হোক আর শেতলা হোক, এই রাজ্যের মধ্যে আমি ঢেড়ি পিটে দিচ্ছি, তুই শুনিস নি যে এই রাজ্যে অন্য কোন নারী দেবী পূজা চলছে না। শঙ্কর শর্মা, আপনি যখন এই রাজ্যের মধ্যে ঢেড়ি দিচ্ছিলেন না, তখন আমি সব কিছুই শুনেছি, কিন্তু শঙ্কর শর্মা আমার মায়ের গুণগান তো আমি ভুলতে পারবো না। শঙ্কর শর্মা বলিস কি নগে, হরে কৃষ্ণ বলে কি, যেখানে আমি ঢেড়ি পিটে দিয়েছি আমি তোকে নিষেধ করছি,
তবু তুই মায়ের নাম ভুলতে পারবি? আমি ভুলতে পারবো না শঙ্কর শর্মা। দেখ বাবা তোর মঙ্গল হবে, তোর মায়ের নামটা তুই ভুলে যা। শঙ্কর শর্মা আগে বলি চাকুনে বলছি, যতক্ষণ আমার দেহতে প্রাণ আছে, প্রাণ যতক্ষণ আমার দেহতে থাকবে, আমার মায়ের গুণগান যাবো ভুলতে পারবো না শঙ্কর শর্মা। হরে কৃষ্ণ বলে কি তাহলে ভুলতে পারবি না? আমি ভুলতে পারবো না শঙ্কর, ভুলতে পারবি না? না শঙ্কর শর্মা। হরেকৃষ্ণ বলছিলাম কি, ও হলো মানে ওই বণিক সন্তান দেবদাস। বণিক সন্তান দেবদাস? আমার বিরাট রাজত্বে বসে তুমি মায়ের গুণগান গাইছো। বলো তো দেবদাস, কোন মায়ের গুণগান তুমি গাইছো? তোমার মায়ের নাম কি দেবদাস? আমার মায়ের নাম দেবী শীতলা। বন্ধ কর, বন্ধ কর এই বেঈমানি পচামুনির নাম কথা ভুলে গিয়ে। শুধু একটি বারের জন্য বল শিব শঙ্কর জয় মা শীতলা। জয় মা শীতলা। দেবদাস, দেবদাস রাজ্যমার ঘোষণা সংবাদ দিয়ে শুনেও, কেন তুই এই বেঈমানির নাম মুখ উচ্চারণ করছিস? শুধু একবারের জন্য বল শিব শঙ্কর জয় মা শীতলা। এই মুহূর্তে যদি আমার হর পার্বতীর নাম দিয়ে মুখ উচ্চারণ করি, তাহলে বিরাটের চাবুকে রাখাতে তোর সারা শরীর আমি করিব ক্ষত বিক্ষত। তখন মা তোমার কোনো গানে গাইছে বলে মা ওই রাজবসাই কথা চাপি করে বহর করছে না করে মা হাতের মুখে নিয়ে মা মা বলে চিৎকার করছে। মাটির ঘট দেবদাস, তোর হাতের মধ্যে যে ঘরটি রয়েছে ওই ঘরটি যে আমার বড় প্রয়োজন দেবদাস। না রাজবসাই না, আমার দেহতে যতক্ষণ প্রাণ আছে, প্রাণ যতক্ষণ আমার দেহতে থাকবে, আমার ভাই নাম কট আমার বুক থেকে আমি ছিনিয়ে দিতে দেবো না, আমি কিছুতেই দেবো না। যে ঘরটি নিয়ে তুই মা আমার চিৎকার করছিস, তোর সেই মায়ের হেমটা আমি তুচ্ছ সহকারে অদূরে নিক্ষেপ করে দিই। রাজবসাই তুমি এত নিষ্ঠুর, তুমি যে মানুষ নয়, তুমি এত মানুষ হয়ে গেছ, তুমি একটা শয়তান। আজ মানুষের মাঝেই আছে যে মানুষ, এরা দেবতাকে নিয়ে পরে খেলা। আজ হাসির হাটেই
কান্না ছড়াই কষাই কানাই মেলাম মানুষের মাঝে আছে মানুষ এরা দেবতাকে নিয়ে করে খেলাম হাসি হাতেই কান্না ছড়াই কষাই কানাই মেলাম মানুষের মাঝে আছে মানুষ এরা ধর্ম ছেড়ে এরা ব্যবসা করে এরা ধর্ম ছেড়ে এরা ব্যবসা করে হাতে নিয়ে চিড়ি হাসির হাতেই কান্না ঝরায় হাসির হাতেই কান্না ঝরায় কষাই কানায় মেলাম মানুষের মাঝে আছে মানুষ এরা দেবতাকে নিয়ে করে খেলাম হাসির হাতেই কান্না ঝরায় কষাই কানায় মেলাম মানুষের মাঝে আছে মানুষ এই মুহূর্তে সন্তান দেবদাসকে নিয়ে যাও অন্য কারো কারো কক্ষে ক্ষুদায় দেবেন এক ফুট অন্য তিস্তায় দেবেন এক বিন্দু জল সারাক্ষণ চাবুকে রাখাত মারতে থাকবে হস্তমতকে শৃঙ্খলিত করে রাখবে কারাগারে বন্দি করে রেখেছি ওকে হস্তপদে শৃঙ্খলিত করে রেখেছি যতক্ষণ আমার হর পার্বতীর নামকে উচ্চারণ করবে শঙ্কর শর্মার চাবুকে রাখা তার পৃষ্ঠে পাহার হবে তারপর দেখে নেব বেঈমানি পচা মরি শীতলা নিষিদ্ধ প্রহর কালে বিরাটের কাল নিত্য ভঙ্গ করার কত বড় ভয়াবয় কত বড় জ্বালা আমার হাতে কামড়ানো এই নির্ঘাত বিষ হবে শঙ্কর শর্মা আজ তুমি এত মিষ্টি কেন তুমি এইভাবে আমার আঘাত করছো শঙ্কর শর্মা আজ পরের সন্তানের আঘাত করতে তোমাদের খুবই ভালো লাগে তাই না আজ তোমার নিজের সন্তানের কেউ কোনোদিন যদি এমন করে আঘাত করে তাহলে কি তুমি পিতা হয়ে অমন করে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারতে শঙ্কর শর্মা কেড়ে তুমি চুপ করে আছো বলো না শঙ্কর শর্মা তুমি বলো না কি বলবি দেবদাস আমার নিজের সন্তান ওরে দেবদাস শুনবি আমার পূর্বের ইতিহাস জানিস খোকা ঠিক তোর মতো ঠিক তোর মতো আমারও একটা পুত্র সন্তান ছিল রে আমাকে ছেড়ে এ দুনিয়া ছেড়ে বহুদিন আগে সে আমাকে ফাঁকি দিয়ে পালিয়ে গেছে পুত্র শোকের জ্বালা নিবারণের জন্য কতদিন না আমি ঘুরে বেড়িয়েছি কতদিন বলার চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি রে দেবদাস আজ তুই সেই কথাটা আমায় মনে করে দিলি শেষে আমি এই রাজবাড়িতে চাকরের কাজে নিয়েছি খোকা তাই তুই আমার খোকার মতো আমি তোর পিতৃতুল্য আমি বলছি বাবা দেবদাস তোর মুখ থেকে তোর মায়ের নামটা তুই ভুলে যা শঙ্কর শর্মা দেবদাস জীবন যদি হৃদয় আস্তে আস্তে আমি বিসর্জন দেব মায়ের গুণগান আমি কিছুতেই বলতে পারবো না পিতা তোমরা কেন আমায় অমন করে বলছো আমি কি কোনো অপরাধ করেছি বলো না শঙ্কর শর্মা ওরে খোকা তাহলে যে আমার আর কিছুই করার নেই কারণ আমি রাজবাড়ির রাজার ভৃত্য
রাজার আদেশ ছাড়া আমি এক পাও চলতে পারি না। আমার আর কিছু করার নেই, দেখো আমার আর কিছু করার নেই। থাক তুই এই অন্ধকার কারাগারে বন্দী হয়ে। সকল সভা তুমি শুনে যাও, अशीत संदोषा, डीजे बापी, डू शाइक नंबर पोल।